নমস্কার বন্ধুরা, বনিকের ঘরকন্যায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের করব আমি বিরিয়ানি আর চিকেন চাপ। চলুন রেসিপিটি শুরু করি। চিকেন চাপের জন্য যে যে উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি চালটা ভিজিয়ে রেখেছি 1 থেকে 1.5 ঘন্টার মতো, বাসমতি চাল নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আলুগুলো আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়েছি টক দই। মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, চিনি, কাশ্মীরি রেড চিলি, 2 রকমের তেল নিয়েছি। আর চিকেন চাপও হবে সেই কারণে কাজু বাদাম আর পোস্ত নিয়েছি। আর এখানে আমি নিয়েছি গোলাপ জল, কেওড়া জল, ঘি, বিরিয়ানি মশলা, কেশর, সাজিরে সামরিচ, গোটা গরম মশলা, মিঠা আতর, আর নিয়েছি আমি তেজপাতা। এখানে নিয়েছি চিকেন চাপ ও বিরিয়ানির জন্য একই সব লাগবে, সেই জন্য 2 রকম মাংসের জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর লেবু। বিরিয়ানির মাংসের সাইজগুলো এরকম। আর চিকেন চাপের মাংসগুলোও নিয়েছি, একটু ছোট ছোট করেছি। আপনারা চাইলে বড় বড় মাংস রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আজকে এইরকম মাংসগুলোর সাইজ করে নিয়েছি, এগুলো দিয়ে আজকে চিকেন চাপ। মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, ফেটানো টক দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা, অল্প একটু কাশ্মীরি রেড চিলি, দিয়ে দেবো বিরিয়ানি মশলা, অল্প একটু আতর, গোলাপ জল, কেওড়া জল, একটু তেল। ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। বিরিয়ানির মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে দিয়েছি। এবারে এটাকে আমি রেখে দেবো। এবারে আমি চিকেন চাপের মাংসটাকেও ম্যারিনেট করে নেব। এতেও দিয়ে দেবো অল্প রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, টক দই, পরিমাণ মতো নুন। এটা ভালো করে মাখিয়ে রেখে দেবো। চিকেন চাপ ম্যারিনেট করা হয়ে গেছে, এবারে শুরু করি রান্না। প্রথমে চিকেন চাপের জন্য একটা মশলা করে নেব। প্রথমে এলাচ দিয়ে দেব, জয়িত্রীটা দিয়ে দিচ্ছি, এবারে তুলে নিচ্ছি। ভালো করে গুলে নেব। এবারে কেশরটা ভিজিয়ে দিচ্ছি। অল্পই ছিল, অল্পটুকুই ভিজিয়ে দিচ্ছি। এটা ততক্ষণ ভিজুক, ততক্ষণ চিকেন চাপের আমি একটা পেস্ট তৈরি করব, সেটা একটু ভেজে নেব। কড়াই দিচ্ছি সাদা তেল, বেরেস্তাটা ভেজে নেব। মায়ের মতো লঙ্কা ঢুকিয়ে দিচ্ছ। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। বেশি হয়ে যাবে না, এতে একটু অল্প করে নুন দিয়ে দেবো। এই বেরেস্তাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এই যে ব্রাউন কালার হয়ে গেছে। এইরকম কালার হয়ে গেলেই নামিয়ে নেবেন। এই যে দেখুন ব্রাউন কালার হয়ে গেছে, এবারে তুলে নেব। কাজু বাদামগুলো ভালো করে ভেজে নেব। এর মধ্যে পোস্তটাকে দিয়ে দেবো, ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দেবো। এবার এতে অল্প জল দিয়ে দেব। সবটাকে ভালো করে বেটে নেব। তেল দিয়ে দিচ্ছি কড়াই, আলুগুলোকে ভেজে নেব। বিরিয়ানি আলুগুলো ভাজার জন্য আমি নুন দিয়ে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম। একটু রং দেব, জাফরং, কালারটা ভালো আসার জন্য জাফরংটা আমি দিয়ে দিয়েছি। আলুগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। খুব সুন্দর করে আলুগুলো সব ভাজা হয়ে গেছে, দেখুন।
এবারে বিরিয়ানির মাংসটা করে নেব প্রথমে। এই যে বিরিয়ানির মাংসটা প্রথমে করে নেব। ম্যারিনেট করা ছিল, মাংসটা অল্প একটু নরম হয়ে গেছে। এবারে আমি এটাকে ভালো করে কড়াতে কষিয়ে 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 নরম হয়েও যাবে, বিরিয়ানির মাংসও তৈরি হয়ে যাবে। বিরিয়ানির মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, প্রায় প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই যে লেগ পিস থেকে মাংস ছেড়ে যাচ্ছে। এই কত সুন্দর কালারটা এসছে, দেখুন কত সুন্দর। আপনারা চাইলে একদম শুকনো করে নিতে পারেন বা এইরকম একটু জুস, আমি একটু জুস জুস রাখবো, আপনারা চাইলে রাখতেও পারেন নাও পারেন। হয়ে গেছে বিরিয়ানির মাংসটা, এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বিরিয়ানির মাংসটা হয়ে গেছে, এবারে আমি চিকেন চাপটা বানিয়ে নিচ্ছি। এটা ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো। চিকেন চাপের জন্য প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি ঘি, তার সাথে দেব রিফাইন তেল একটু। তেলটা একটু বেশি পরিমাণেই লাগে চিকেন চাপে। ফোড়নে দিয়ে দিচ্ছি লবঙ্গ আর দারচিনি। এবারে কড়াই দিয়ে দিচ্ছি রসুন বাটা দিয়ে দিলাম। এবারে দেবো আদা বাটা, ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজ বাটা দিয়ে দেবো, দিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো, হলুদ আর কাশ্মীরি রেড চিলি। এবার বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, কাজু পোস্ত আর বেরেস্তা। বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেন চাপটা কিন্তু একদম গ্যাসে করুন বা উনানে করুন, খুবই কম আঁচে করতে হবে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবারে আমি ম্যারিনেট করা মাংসটা এতে দিয়ে দেব। ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। চিকেন চাপটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে, এই দিকটা তেল ছেড়ে দিয়েছে, খুবই অল্প আঁচে করছি। এবারে পরিমাণ মতো একটু একটু করে জল দেব, দিয়ে আমি চাপটাকে বানাবো। সাগর পায়রে আইসা বলে টুপু টুপুরে, ওটা কি হচ্ছে? ভালো করে গানটা করো, ভালো করে করো। ঠিক আছে, একটু ভালো করে গানটা করো। সাগর পারে কি বলে গানটা? আমি তো জানি না, করো করো। আচ্ছা ও করছে, হাদি খাবো। দেখুন বন্ধুরা কি সুন্দর কালারটা এসছে চিকেন চাপ। এই দেখুন কি সুন্দর কালারটা এসছে, আর গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। দেখি মাংসটা সেদ্ধ হয়েছে কি। মাংসটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এই এবারে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো, জয়িত্রী আর এলাচ গুঁড়ো।
গোলাপ জল দিয়ে দেব, এক মুটকি দেব, একটু আতর দিয়ে দেব, দিয়ে রেখে দেবো। খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটা চাপা দিয়ে রেখে দেবো। এবারে বিরিয়ানির চালটা সেদ্ধ করে নেব। কত সুন্দর কালারটা হয়েছে। বিরিয়ানির চালটা সেদ্ধ করার জন্য এতে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এই যেখানে নিয়ে নিয়েছি সাজিরা, সামরিচ, তেজপাতা, ডালচিনি, জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, এলাচ। জলে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, গোলাপ জল, নুন। বিরিয়ানিতে এত কিছু জলটা মশলা দেয়? ভালো করে গরম হয়ে গেলে চালটা দিয়ে দেবো। দুধে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে একটু কেওড়া জল দিয়ে দেবো, গোলাপ জল দিয়ে দেবো, আতরটা দিয়ে দেবো। চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ভিজে গেছে। আমি এখানে আজকে চাল নিয়েছি 1 কেজি 250 মতো। এবারে আমি জলে চালটা দিয়ে দিচ্ছি। ওদিকে জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। চালটা দেওয়া হয়ে গেছে, এবারে চালটা ফুটে যাক, চাপা দিয়ে দিচ্ছি, খুব ভালো করে ফুটিয়ে নেব। চালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে এতে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে ভাতটা খুব ঝরঝরেও হবে এবং একটার গায়ে একটা লেগে যাবে না। এবারে ভাতটা ঝরিয়ে নেব ফ্যানটাকে ভালো করে। প্রথমে ঘি দিয়ে হাঁড়িটাতে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এর উপরে তেজপাতা বিছিয়ে সাজিয়ে দেব। তেজপাতাটা সাজিয়ে দেওয়ার কারণ ভাতটা যাতে না তলায় ধরে যায়, সেই কারণে আমি এগুলো ভালো করে সাজিয়ে দিচ্ছি। আর একটু তেজপাতা দাও না। তেজপাতার বিছানা হচ্ছে? বিছানার উপরেই তো চালটা ঘুমোবে, ভাতটা আর লাগবে? আর দেবো? দাও। বেশ, আর নেই। এই দেখুন কি সুন্দর ঝরঝরে ভাতটা হয়েছে। এই সামনে যেগুলো পাবো একটা একটা করে ফেলে দেবো, কারণ এগুলো খেতে বসলে মুখে পড়লে খুবই সমস্যা। অল্প একটু নুন দিচ্ছি, তার কারণ যখন আমি চালটা সেদ্ধ করছিলাম একটু নুন দিয়েছিলাম, এখন অল্প একটু নুন দিচ্ছি। ঈষৎ একটু চিনি দাও। বিরিয়ানির মশলা আগে ঘিটা দাও এর ওপর থেকে দিয়ে দাও, বেশি করে দাও। আরে এখন অনেকগুলো স্তর হবে তো। হোক না, আমার এখন তো আছে। এত অল্প বিরিয়ানি তো ঘি খায় জানো না, বেশি করে দাও। ব্যাস, এবারে যে দুধের মধ্যে কেশর, আতর, গোলাপ জল, কেওড়া জল দিয়ে রেখেছিলাম, এটা এবারে দিয়ে দেবো এর মধ্যে। এর মাংসটা দিয়ে দেবো। একটু গ্রেভি দেবো। আবারও
দিচ্ছি। আলু কখন দিবি? আলু মাঝখানে দেবো, নিচে দিলে তো তোমার ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি না। আবার একটু নুন দিয়ে দিলাম, ঈষৎ চিনি, বিরিয়ানিটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দিচ্ছি। সবটা দিয়ে দাও, একটু একটু করে দিচ্ছে। মশলাটা দাও, ওই মশলাটা নাও, আরেকটা নাও, ভিতর দিয়ে দিই। এই ধারে পড়ে না, বেশ আর একবার হবে। এই যে এগুলো দিয়ে দিয়েছি মাংসটা ভালো করে। এবার আলুগুলো বসিয়ে দেবো। আলুটা মাছ বরাবর করে সাজাচ্ছি, তার কারণ একদম নিচে দিলে যখন বিরিয়ানি কাটাতে যাই না তখন ভেঙে যায়, সেই কারণে মাছ বরাবর করে দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে বিরিয়ানির আলুটা খেতে সবাই বেশি পছন্দ করে, সেজন্য আলুটা একটু আমি বেশিই দিয়েছি বিরিয়ানি কাটাতে। বিরিয়ানি বড় হয়ে গেছে, ওই জন্য ওকে কাটাতে হবে। এটা লাস্ট লেয়ার, এই ওপর থেকে দিয়ে দিচ্ছি। ও বাবা কি গরম! হাতাই করে দে, হাতাই করে দে, হাত পুড়ে যাবে, হাতাই করে দে। চুবড়িটাকে ধরে ঢেলে দে। চুবড়িতে তো নেই। কি দেবো? নুন দিতে হবে না, মিষ্টি হালকা একটু চিনি দিয়ে দাও। আর একটু দেবো? ঘি দেবো? ঘি তো দিতে হবে। আগে যে ওটা দিয়ে দিলি, আগে তো ঘি দেবো। কি আছে তাতে, সমস্যা নেই। এটা দিয়ে দাও। কত দেবো? দিয়ে দাও, বেশ। আর মশলাটা দিয়ে দাও। আজকের মতন ভিডিও শেষ করলাম, আবার আসছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে।